আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজু, আইটি কেয়ার কম্পিউটার, ফরিদাবাদ, ঢাকা। আজকে আমাদের কাছে একটা বোর্ড আসছে। তো বোর্ডের পার্ট নাম্বার হলো LA-9591P। তো এটা কম্পেলের বোর্ড, কম্পেল কোম্পানি বানাইছে আর ইউজ করছে ডেল। তো যাই হোক, বোর্ডটা আসছে হলো নো পাওয়ার হিসেবে। তো বোর্ডে পাওয়ার আসে না। তো সর্বপ্রথম আমি ফুল বোর্ডটা দেখলাম ভালো করে, যে কোনো জায়গায় কোনো সমস্যা দেখতেছি না। তো যাই হোক, সমস্যা যেহেতু দেখতেছি না, আমি পরের স্টেপে যাই। যেহেতু দেখা কোনো সমস্যা পাই না, তো দুইটা স্টেপ যাইতে পারি। এক হলো আমি মিটার দিয়ে ফুল বোর্ডের শর্টিং চেক দিতে পারি, দুই হলো আমি ডিসিতে কানেক্ট করে দেখি কি পরিস্থিতি। তারপরে গিয়ে আমি ডিসিশন নিব যে কি কোন দিকে যাব। যাই হোক, আমি আগে ডিসিটাই কানেক্ট করি। ডিসি কানেক্ট করে দেখি আমাদের কি পরিস্থিতি, তারপরে আমি কোন দিকে যাব চিন্তা করব। ডিসিতে আমার 0004 আসতেছে। তো এটা দুইটা কারণে হইতে পারে। এক হইলো, হয় আমার 3-5 পাইতেছে না, এই বোর্ডে আমার লোড আরও বেশি আসার কথা, হয় 3-5 পাইতেছে না, অথবা 19 ভোল্ট পাইতেছে না। ফার্স্ট আমি দেখতে পারি যে আমার 19 ভোল্ট ঠিক আছে কিনা। তো এদিকে দুইটা সিএলআর দেখাইতেছে, একটা সিএলআর একটা সিএলআর। এই দুইটার একটা 19 ভোল্টের সিএলআর হওয়ার কথা। তো আমি যে কোনো একটা চেক দিই। এটা 13.5, এটার মধ্যে 19। এটা হলো আমার 19 ভোল্টের। আর এটা দিয়ে যত রেগুলেটর করছে, আমরা জানি ডেলের এই বোর্ডগুলিতে, ল্যাটিটিউড সিরিজের বোর্ডগুলিতে, যে আমার যে কয়েলে 13 ভোল্টের মতো দেখায় চার্জিং কয়েল, এটা দিয়েই পুরা বোর্ডের যত জায়গায় ভিন দরকার হয় বা 19 ভোল্টের পরিবর্তে বেশিরভাগ ক্ষেত্রেই এটা ইউজ করছে। যাই হোক, আমি 3-5-এর দিকে যাই। আমার বোর্ডে এ দুইটা 3-5 হওয়ার কথা, আর এটা হওয়ার কথা র্যাম। আর এটা 19 ভোল্ট বা 13 ভোল্ট যেটা আসে, হ্যাঁ 13 ভোল্ট এটা। আচ্ছা, তো এদিকে একটা 3-5 হওয়ার কথা, তো 3-5 পাইতেছে না। যাই হোক, তো 3-5 যেহেতু পায় না, এটা আমরা জানি এই বোর্ডে অলওয়েজ পাবে 3 ভোল্ট 5 ভোল্ট। তো অলওয়েজ হচ্ছে না। তো অলওয়েজ যদি না হয়, তো সর্বপ্রথম আমি ডিসি কানেক্ট খুলে ফেললাম। খুলে আমার সর্বপ্রথম চেক দিতে হবে হলো ফুল বোর্ডের ইনফিডেন্স। তো আমি এখন ইনফিডেন্সের দিকে আগাবো, যে আমার ফুল বোর্ডের ইনফিডেন্স কি পরিস্থিতি। দেখা যায় অনেক সময় S0 শর্ট হয়ে থাকলেও 3-5 পায় না। তারপর দেখা যায় যে কোনো সেকশন, ইউএসবির সেকশন শর্ট হয়ে থাকলেও অনেক সময় সমস্যা করে, কোনো শর্টিং থাকলেও সমস্যা করে। তো সর্বপ্রথম আগে দেখবো আমি যে আমার কোনো শর্টিং আছে কিনা। তো যদি শর্টিং থাকে তাহলে আমি একদিকে আগাবো, যদি শর্টিং না থাকে তাহলে আরেক দিকে আগাবো। তো ফার্স্ট স্টেপ আমরা কি চেক দেব? শর্টিং। তো আমরা এখন শর্টিংটা চেক দিই যে আমার বোর্ডে শর্ট আছে কিনা। তো ডায়োড মোড সিলেক্ট করলাম। এখন আমি বোর্ডের ইনফিডেন্স চেক দেব। যাই হোক, আমার যেহেতু 19 ভোল্ট ঠিক আছে মনে হইলো, তো 19 ভোল্টের দিকে যাব না। ফার্স্ট আমি 3-5 দিয়ে শুরু করি। এটা 3-5-এর যে কোনো একটা হবে। কয়েল আমার দেখাইতেছে এটা শর্ট। তো একটা কয়েল শর্ট পাইতেছি 3 ভোল্ট 5 ভোল্টের। হ্যাঁ, 3 ভোল্ট 5 ভোল্টের এত লো হওয়ার কথা না। আচ্ছা, এত লো হওয়ার কথা না এটা। তো আগেই আমি অন্য দিকে যাই। এটা র্যাম কয়েল হওয়ার কথা, র্যাম কয়েল হেলদি মনে হচ্ছে। যাই হোক, আর কি আছে, এটা কোর হওয়ার কথা, কোরও মোটামুটি হেলদি মনে হচ্ছে। আর কি আছে, কয়েল, এদিকে একটা কয়েল আছে, হয়তো 1.0 বা এই জাতীয় ভিসিসি আছে, ভিসিসি আইও এই জাতীয় কোনো সাপ্লাই হবে। যাই হোক, এদিকে একটা সাপ্লাই দেখা যাইতেছে, এটা দিয়ে কোনো একটা সাপ্লাই বানাইছে।
এটাও ঠিক আছে। এদিকে S0 দেখা যাইতেছে, আমরা S0টাও মাপ দেই। যে কোনো S0 হতে পারে 3 ভোল্ট, 5 ভোল্ট, 1.8। আরও S0 লাইন আছে কিনা ওইটা আমরা চেক দিব। এদিকে আরেকটা আছে, এটা রান সাপ্লাইও বলা যায়, S0 বলা যায়, ব্যাপার না। এটার এই সাইড শর্ট দেখাইতেছে, কারণ আছে, কারণ আমার 3 ভোল্ট 5 ভোল্ট যেটাই হোক ওইটার থেকে একটা আসছে এখানে, তো এইটাই আবার এদিকে সেম আসছে, যার কারণে এটা শর্ট দেখাইতেছে। এটা ব্যাপার না। এটার আউটপুটও শর্ট দেখাইতেছে, ইনপুট আউটপুট দুইটাই শর্ট। তো এটা খারাপ বিষয়, যদি ইনপুট আউটপুট দুইটাই শর্ট দেখায় তাহলে বিষয় খারাপ। যাই হোক, এটা একটা শর্ট দেখাইতেছে এক সাইড, ইনপুট আউটপুট দুনো সাইড শর্ট দেখাইতেছে। আচ্ছা দেখি এটা কি পরিস্থিতি। এটা মোটামুটি ঠিকঠাক দেখাইতেছে। আচ্ছা এইদিকে আরেকটা দেখাইতেছে, এইটা একটা হইতে পারে 4 নাম্বার পিন আউটপুট হয় এগুলির। আচ্ছা, তো আমরা শর্টিং কি পাইলাম, এদিকে আমরা একটা কয়েল শর্ট পাইলাম, এই কয়েলটা শর্ট পাইলাম, আরেকটা পাইলাম হইলো এদিকে এটার ইনপুট আউটপুট S0 বা রান সাপ্লাইয়ের ইনপুট আউটপুট সাপ্লাই শর্ট। আচ্ছা এদিকে আরেকটা S0 দেখা যাইতেছে, তো এটারও মাপ দেই, দেখি কি পরিস্থিতি। হ্যাঁ এদিকে একটা, এটাও শর্ট দেখাইতেছে, এটার আবার এক সাইড শর্ট, তো ইনপুট সাইড শর্ট, যে কয়েল আছে যে সাইডে। তো আগে আমরা একটু দেখি ডায়াগ্রামে যে এ দুইটা কি আসয় বিষয়, তারপরে আমি ডিসিশন নিব কি করব, যে শর্টিং কি আগে কয়েলেরটা ছুটাইতে যাব না S0টা ছুটাইতে যাব। অবশ্যই S0টা ছুটাইতে যাব, মানে S0 না ছুটায় কয়েল ছুটাইলে কোনো লাভ হবে না আমার। তো আমরা ডায়াগ্রামে আসলাম, ডায়াগ্রামে আইসা আমরা এটা পাইছি ইনপুট আউটপুট দুনো সাইড শর্ট, আর এটা পাইছি এক সাইড শর্ট। তো দেখি এটা আগে সার্চ দেই, U18, তো এটা আমি ডায়াগ্রামে সার্চ দিই, U18, আমাদের U18 এখানে আসছে। তো এটা আমার রান সাপ্লাই, তো এটা কি করছে, 1-2 ভিন করছে, 5 ভোল্ট আনছে, তারপরে 6-7 এটাও ভিন করছে, 3.3 ভোল্ট আনছে। তো 5 ভোল্ট আউট করছে 13-14 দিয়ে, আর 3 ভোল্ট আউট করছে 8-9 দিয়ে। তো আমরা আগে দেখি কত নাম্বার পিন আমাদের শর্ট দেখায়। তো এদিকে আইসির ইন্ডিকেট হইলো এই সাইডে, তো ওই সাইড থেকে হইলো আমার 1 নাম্বার 2 নাম্বার পিন। তো এদিকে 1 নাম্বার 2 নাম্বার শর্ট দেখায়, এদিকে 13-14 শর্ট দেখাইতেছে, 5 ভোল্ট S0 শর্ট। তো আমি সর্বপ্রথম S0 শর্টটা ছুটাই, তারপরে গিয়ে আমরা অন্যদিকে যাব। তো শর্ট ছুটানোর জন্য সর্বপ্রথম আমি আমাদের আইসিটা খুলে নেব। তো আমরা আইসিটা উঠাই নিলাম, এখন দেখি আমাদের শর্ট ছুটছে কিনা। হ্যাঁ, আইসি উঠানোর পরে আমার এক সাইড শর্ট ছুটে গেছে, আর আরেক সাইড শর্ট ছুটে নাই। তো আমার যে আউটপুট শর্টটা ছিল, S0 লাইন যেটা শর্ট ছিল 5 ভোল্ট S0, তো ওইটার শর্টটা ছুটে গেছে। তো
তো আইসিটা স্বয়ং এদিকে একটা শর্ট ছিল, কিন্তু এই সাইডের যে শর্টটা আছে আমার, এই শর্টটা ছাড়ে নাই। তো এই শর্টটা আমার কত কিসের 5 ভোল্ট শর্ট হয়েছে, 1 নাম্বার 2 নাম্বার পিন। তো 1 নাম্বার 2 নাম্বার পিন হইল আমার 5 ভোল্ট শর্ট। তো এইদিকে আমরা শর্ট পাইছিলাম আর একটা U46। তো U46 কি পরিস্থিতি আমরা দেখি। আমরা ডায়াগ্রামে সার্চ দিলাম U46, তো দেই সার্চ দেই, দেখি কোনটা আসে। তো এটা আসছে। এটাও কি পাইছি আমরা, কত নাম্বার পিন। আচ্ছা এটা দেখে নেই আমি কত নাম্বার পিন শর্ট। এটা এদিক থেকে 1 2, হ্যাঁ এদিক থেকে 1 2 নাম্বার পিন শর্ট। আর কোনো পিন শর্ট আছে না, আর কোনো পিন শর্ট নাই। তার মানে ওই একই ভোল্টেজ দুই জায়গায় আসছে। তো 5 ভোল্টটাই এখানেও আসছে, এখানেও আসছে। তো একই ভোল্ট দুই জায়গায় যেহেতু গেছে, তো দুই জায়গায় শর্ট দেখাবে। তো 5 ভোল্টের বার্থ প্লেস এটা হওয়ার কথা, যে আমরা যেহেতু 5 ভোল্ট শর্ট পাইছি, আর এদিকে আমার কয়েলও এটা শর্ট, তো একই ভ্যালুর শর্ট দেখাইতেছে। তো আমার 5 ভোল্ট শর্ট, এদিকে 5 ভোল্ট আমরা শর্ট পাইতেছি। তো যদি 5 ভোল্ট শর্ট পাই, তো আমরা ধরনের ট্রিক্স অ্যাপ্লাই করি। সর্বপ্রথম আমরা যদি বোর্ডে শর্ট পেট থাকে, শর্ট পেট ছুটাইয়া দেখি আগে কোন সাইড শর্ট, ইনপুট সাইড শর্ট না আউটপুট সাইড শর্ট। দেখি সর্বপ্রথম আমি শর্ট পেটটা ছুটাই। এই যে আমরা শর্ট পেটটা ছুটিয়ে নিলাম, এদিকে আমার লাইন দুইটা আলাদা আলাদা হয়ে গেছে। তো এখন দেখি যে আমার কোন সাইড শর্ট আছে। আউটপুট সাইড, তো আমার কয়েলের সাইডের যে শর্টটা ছিল এটা ছুটে গেছে। তো আউটপুটে শর্ট পাইছি আমরা, যে 5 ভোল্টের আউটপুটে। তো আমরা হাইলো মোসপেট, আইসি, আউটপুট ক্যাপাসিটার, এগুলি কোনো শর্টিং নাই। তো শর্টিং এখন কোথায়, ওইটাই আমরা খুঁজে বের করব। তো এগুলি কোনো কিছুতেই শর্টিং নাই। তো আমি এখন কি করব, আমি যে কোনো এক জায়গায় 5 ভোল্ট যে জায়গায় শর্ট দেখাইতেছে আমার, যে কোনো এক জায়গায় আমি বোল্ট ইনজেক্ট দিব আমাদের ডিসি দিয়ে। তো বোল্ট ইনজেক্ট দিয়ে যে জায়গায় সমস্যা পাবো ওই জায়গায় দেখতে পারবেন আপনারা কিভাবে শর্ট ছুটাই। তো ফার্স্ট আমি কানেক্ট করে নেই আমরা যেটা ইনজেক্ট করি, যেটা দিয়ে ভোল্টেজ। তো আমি 5 ভোল্টে আমার ইনজেক্টরটা কানেক্ট করে নিলাম। এবার আমি এদিকে আমার 5 ভোল্ট থেকে কমাই নিব ভোল্টেজ, 1 2 ভোল্ট দিয়ে দেখব সর্বপ্রথম যে কি পরিস্থিতি। তারপরে আমার ডিসি কানেক্ট দিব। আচ্ছা এটা আমার কাছে অনেক হাই মনে হচ্ছে, তো আরেকটু কমাই নেই, কারণ এত হিটে যদি আমি কোনো ক্যাপাসিটর যদি হয় তাহলে ধরলে আমার হাত পুড়ে যেতে পারে। যাই হোক দেখি। ফাইভ ভোল্ট শর্ট ধরা একটু মুশকিল হয়, এটা সবাই জানেন আপনারা যারা কাজ, এগুলি হিট কম হয়। আমার যতটুকু মনে হচ্ছে আমার ভোল্টেজ আর একটু বাড়ায় দিতে হবে, আর একটু বাড়ায় দেয় ভোল্টেজ। আচ্ছা বাড়ানোর পরে আমার এই দিক দিয়ে আমি হাত রাখছিলাম, এদিকে আমার লাগছে, তো এইদিকে কোনো কিছুতে সমস্যা মনে হচ্ছে। হ্যাঁ আমার যতটুকু মনে হচ্ছে এই ক্যাপাসিটারটাই সমস্যা। তো তারপরও আমি রজন দিয়ে দেখাচ্ছি আপনাদের যে কি পরিস্থিতি।
তো এই যে দেখেন আমি এদিকে রজন দিয়ে নিলাম। তো এখন এটা হিট হইলেই বোঝা যাবে যে এটা হিট হইতেছে। তো মিটারটা আমি একটু সরায় নিই। দেখেন এইদিকে কালার চেঞ্জ হয়ে গেল, এই যে কালার চেঞ্জ হয়ে অটোমেটিক রজনটা গইলা গেল এদিকে। তো আমার এইটাই শর্ট। হ্যাঁ, তো দেখি আমি এই ক্যাপাসিটরটা উঠাইয়া তারপরে দেখি আমার কয়েলের শর্ট ছুটছে কি ছোটে না। তো আমি ক্যাপাসিটরটা উঠাই নিলাম, উঠাই এবার দেখি আমার S0 যে আমার যে 5 ভোল্ট শর্ট ছিল, শর্টটা ছুটছে কিনা। তো এইদিকে একটা শর্ট ছিল, এই শর্ট গন। এইদিকে একটা শর্ট ছিল, এইটাও গন। আমার এইদিকে শর্ট ছিল, এটাও গন। তো আমার কয়েলের ইম্পিডেন্স ফিরে আসছে কিনা আমি দেখি। এখন আমার কয়েলের সাপ্লাই হেলদি হয়ে গেছে। তো কয়েলের সাপ্লাই হেলদি হয়ে গেছে। তো আমার বোর্ডের সমস্যা পাইলাম দুইটা। এক হইল S0 কারণে এটা S0 শর্ট দেখাইছে এটার কারণে, আর দুই হলো 5 ভোল্ট কয়েল শর্ট দেখাইছে এই ছোট ক্যাপাসিটরটার কারণে। তো আমি সর্বপ্রথম আমার S0 একটা আইসি লাগাই নেই, তারপরে গিয়ে আমি ডিসপ্লে দেখবো, ডিসপ্লে দেখা তারপরে ক্যাপাসিটার এক সময় ওইটা লাগাই দিলেই হবে, সমস্যা নাই। তো আমরা আমাদের এই বোর্ডটিতে সেম আইসি পাইছি। তো আমরা আইসিটি লাগিয়ে নিলাম। তো লাগানোর পরে আমি দেখি যে আমার যে আগে S0 শর্ট দেখাইছিল ওইটা ঠিক হয়েছে কিনা। হ্যাঁ, আমার S0 তে এখন আর কোনো শর্ট দেখাচ্ছে না। 5 ভোল্ট S0 সাইডটা আমার হেলদি দেখাচ্ছে 400 প্লাস। এটা তো শর্ট ছুটছেই দেখছি আমরা। যাক, তো আমার বোর্ডের শর্ট চলে গেছে, শর্টিং যা শর্টিং পাইছি শর্টিংগুলি চলে গেছে। আশা রাখি এখন বোর্ডটাও ওকে হয়ে গেছে। তো আমি বোর্ডে হিটসিন লাগিয়ে নিলাম আর র্যামটাও লাগিয়ে নিলাম। যদি ডিসপ্লে আসে তাহলে আপনাদের সাথে শেয়ারও করে নিব। সাথে আমি কিবোর্ডটাও লাগিয়ে নেই যাতে ডিসপ্লে দেখাই দিতে পারি। তো আমরা ডিসি কানেক্ট করি। ডিসি কানেক্ট করার পরে তো আমার 400 500 700 আসে, আইসা আবার বন্ধ হয়েছে। তো আমরা জানি এই মডেলগুলিতে ডেলের অন অফ দুইবার তিনবার অন অফ হবে, তারপরে গিয়ে ডিসপ্লে আসবে। দুইবার অন অফ হয়েছে, তো এইবার ডিসপ্লে আইসা পড়ার কথা। তারপরে দেখি, তো আমরা কিবোর্ড লাগাই নিছি, দেখি আসে কিনা। হ্যাঁ, এই যে আমাদের ডিসপ্লে ওকে। হ্যাঁ, এই যে ডিসপ্লে ওকে, আমার নাম লোক অন অফ হইতেছে, আমার ডিসপ্লে ওকে। আপনারা সম্পূর্ণ ভিডিওটিতে দেখলেন যে আমরা কিভাবে স্টেপ বাই স্টেপ ভাঙা কাজ করি। যে যেই জায়গায় প্রবলেম, যেই আইসি প্রবলেম, ওই আইসি আমরা কাজ করি। তো ওই যে বোর্ডের এইখানে উঠাইলাম ওইখানে উঠাইলাম এই ধরনের কাজ আমরা করি না এবং কাউরে করতে উৎসাহ দেই না। তো অনেকে আছেন আপনারা মুখস্থ কাজ করেন, তো এটা ওইটা উঠান, বোর্ডে খুঁজে পান না। দেখা যায় এই জায়গায় ছোট্ট একটা ক্যাপাসিটার প্রবলেম হয়ে রয়েছে, আপনারা হয়তো এটা বের করতে পারবেন, কিন্তু আপনার S0 যে শর্ট হয়ে আছে, দেখা যায় আপনি এটা ছুটাইলেন, S0 শর্ট হয়ে আছে, আপনি বোর্ডে ডিসপ্লে পাইলেন না, সমস্যা হবে। তো
এই ধরনের কাজ যদি আপনারা কেউ শিখতে চান, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে। এবং আপনারা অনেকে আছেন ঢাকার বাইরে থেকে অনেক ইঞ্জিনিয়ারদের কাজ দেন, যে আপনাদের কাজ উঠাইতে পারে না বা পুরো ফুল বোর্ড গাইটা টাইটা প্রবলেম করে। তো আপনারাও চাইলে আমাদের কাছে কাজ পাঠাইতে পারেন, ইনশাল্লাহ আপনারা বেস্ট সার্ভিস পাবেন। তো আমাদের কাছে একটা বেনিফিট হলো, আমাদের কাছে যদি কাজ আপনার ব্যাকও দেই আমরা, অনেক সময় আছে চিপ প্রবলেম থাকে, সেক্ষেত্রে আমরা ব্যাক দিয়ে দিই। তো তখন কোনো ইঞ্জিনিয়ার এরকম নাই যে বলবে যে ভাই ঘাইটা বোর্ডটা নষ্ট করে ফেলছে। আপনি হয়তো কোনো যারা ভিজিএ চেঞ্জ করে বা মেন চিপ চেঞ্জ করে, এদের থেকে যদি মেন চিপ চেঞ্জ করে নেন, ইনশাল্লাহ হয়ে যাবে ওই জাতীয় বোর্ডগুলি। তো এরকম কোনো ইঞ্জিনিয়ার বলার থাকবে না যে ভাই আপনার বোর্ডটা তো ঘাইটা নষ্ট করে দিছে। তো আপনারা যদি আমাদের থেকে সার্ভিস নিতে চান, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের থেকে যদি কাজও শিখতে চান, তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।